শক্তিশালী টর্নেডো তাণ্ডব চালিয়েছে যুক্তরাষ্ট্রের ৫টি অঙ্গরাজ্যে লন্ডভন্ড বিস্তীর্ণ এলাকা। শুক্রবার স্থানীয় সময় দুপুরে আঘাত হানে টর্নেডোটি। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় নেব্রাস্কা অঙ্গরাজ্য। ক্ষতিগ্রস্ত হয় অন্তত শখানেক বাড়িঘর, উপড়ে পড়ে গাছপালা ও বৈদ্যুতিক খুঁটি। সাময়িকভাবে বন্ধ হয়েছে অঞ্চলটির এয়ারপোর্ট। ক্ষতিগ্রস্ত বেশ কিছু উড়োজাহাজও ট্রেনের বগি লাইনচ্যুত হয়ে আহত হয় কয়েকজন। পথে পথে পড়ে থাকতে দেখা যায় বিধ্বস্ত ঘরবাড়ির আবর্জনা। ধ্বংসস্তূপ সরাতে কাজ করছে জরুরি বিভাগের সদস্যরা। নেব্রাস্কা ছাড়াও টর্নেডোর আঘাতে ক্ষতিগ্রস্ত হয় টেক্সাস, মিসৌরি, মিসিসিপি ও আইওয়া অঙ্গরাজ্য। যুক্তরাষ্ট্রের এই ৫ রাজ্যে একই দিনে খবর পাওয়া গেছে ৬০টির বেশি টর্নেডোর। চলতি বছরে একদিনে সর্বোচ্চ সংখ্যক টর্নেডোর রেকর্ড এটি।